নাক ডাকার সমস্যা নতুন কিছু নয়। গড়ে প্রতি ২ জন প্রাপ্তবয়স্ক পুরুষের মধ্যে একজন এবং প্রতি ৪ জন প্রাপ্তবয়স্ক মহিলার মধ্যে একজন নিয়মিত নাক ডাকেন। যেহেতু ঘুমিয়ে পড়ার পরই নাক ডাকে, সেহেতু যার সমস্যা তিনি সেই অর্থে টের পান না। অতএব নাক ডাকার সমস্যা তেমন একটা গুরুত্ব পায় না। কিন্তু জানলে অবাক হবেন যে নাক ডাকার সমস্যা আসলে অন্য অনেক সমস্যার অন্যতম লক্ষণ এবং তা প্রাণঘাতীও হতে পারে। সর্বোপরি আপনার নাক ডাকার কারণে পরিবারের অন্য সদস্যদের স্বাস্থ্যও বিঘ্নিত হতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, নাক ডাকার সমস্যা থেকে মুক্তি পেতে কী করণীয়? প্রথমত, শুতে যাবার ৩ থেকে ৪ ঘন্টা আগে ডিনার সেরে নিন। ডিনার শুরু করুন টাটকা স্যালাড দিয়ে। তারপর হাতে গড়া রুটি ২টো, খুব বেশি হলে ৩টে, এবং বেশ খানিকটা তরকারি। পেট ঠেসে খাবেন না, ধীরে খান, ভালো করে চিবিয়ে খান। এবং ডিনারে ভাত, ডাল, মাছ, মাংস, ডিম, টক, দুধ, ঘি, মাখন, যে কোনো দুধের খাবার ইনক্লুডিং দই এবং ছানার মিষ্টি খাবেন না। তরকারিতে যেন বেগুন এবং বিন বা বরবটি না থাকে। দ্বিতীয়ত, ডিনারের ৪০-৪৫ মিনিট পরে ১ গ্লাস প্রায় ২০০ ml মতো ঈষদুষ্ণ জল খান। বসে খান এবং ধীরে খান। তৃতীয়ত, শুতে যাওয়ার ঘণ্টাখানেক আগে ঈষদুষ্ণ জলে স্নান করুন। কোনোদিন ইচ্ছে বা সম্ভব না হলে স্টিম বা ভেপার নিন এবং ঈষদুষ্ণ জলে হাত পা ভালো করে ধুয়ে নিন। প্রসঙ্গত, যারা নেশা করেন, যেমন সিগারেট, বিড়ি, মদ, গুটখা, চা, কফি, তারা ছেড়ে দিতে পারলে ভালো। নিদেন পক্ষে ডিনারের পরে শুতে যাওয়া অবধি যে কোনো নেশা থেকে বিরত থাকুন। সর্বোপরি যারা বহুদিন যাবৎ নাক ডাকার সমস্যায় ভুগছেন, তারা চিকিৎসকের পরামর্শ ও গাইডেন্স অনুযায়ী সকালের দিকে জল নেতি বা ওয়াটার ক্লেন্সিং এবং সম্ভব হলে সূত্র নেতি বা থ্রেড ক্লেন্সিং করলে আশা করা যায় সুফল পাবেন।